ভিডিওতে যে খাটটি দেখতে পাচ্ছেন, খাটটি ডেলিভারি দেওয়া হলো মুন্সিগঞ্জ সদরে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের প্রত্যেকে জানাচ্ছি আমজে ফার্নিচারের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওতে যে খাটটি দেখতে পাচ্ছেন, খাটটি হচ্ছে ফুল বক্স খাট। অত্যন্ত চমৎকার এবং সুন্দর একটি খাট এবং গর্জিয়াস খাট। খাটটি সলিড 2 ইঞ্চি কাঠের ভিতর খোদাই করে নকশাটা করা হয়েছে এবং সম্পূর্ণই কারুকাজ করা হয়েছে হাতের মাধ্যমে। বিছানাগুলো মেহগনি কাঠের, আর বাদ বাকি যে সকল কাঠ আছে সম্পূর্ণই আকাশি কাঠ দেওয়া হয়েছে বা আমরা ব্যবহার করে থাকি। কাঠের পিছন সাইডে কোনো বুট ব্যবহার করা হয় নাই, সম্পূর্ণই আকাশি কাঠ ব্যবহার করা হয়েছে। আমাদের এখানে কোনো বুট ব্যবহার করা হয় না। আমাদের খাটগুলো আপনারা চাইলে যে কেউ যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের খাটগুলো আপনারা অর্ডার করতে পারেন এবং আমরা আপনাদেরকে পৌঁছে দিতে পারবো। আমাদের খাটগুলো অর্ডার করতে বা ক্রয় করতে গেলে অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। মাল পাঠানোর পর আপনারা টাকাগুলো পেমেন্ট করবেন। আমাদের খাটগুলো দেখতে অত্যন্ত সুন্দর এবং চমৎকার ডিজাইনের। আপনারা যদি চান যে আমাদের কাছ থেকে খাটগুলো ক্রয় করবেন বা করতে চাচ্ছেন, বা এছাড়াও আপনারা যদি আরো অন্য ডিজাইনের খাট ব্যবহার করবেন বা আমাদের কাছ থেকে ক্রয় করবেন, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারটাতে আপনারা মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপ, ইমো অথবা মেসেঞ্জারে নক করতে পারেন। এছাড়াও আমাদের কাছে আরো অন্যান্য অনেক ডিজাইনের খাট আছে। আপনারা যদি চান যে আর অন্যান্য ডিজাইন দেখবেন, তাহলে আমাদের কাছে নক করতে পারেন, আমরা আপনাদেরকে ছবি দেখাতে পারবো। আপনারা যে কোনো ডিজাইনের খাট আপনারা ইচ্ছা করলে আমাদের কাছ থেকে বানাইতে পারবেন। আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে মালগুলা ডেলিভারি দিয়ে থাকি। খাটগুলো পছন্দ হবে এটা আমরা 100% গ্যারেন্টি দিয়ে থাকি। কাস্টমার যে আমাদের উপর বিশ্বাস করে বা আস্থা রেখে আমাদের কাছে যে অর্ডারগুলো করে, তার উপর ভিত্তি করে আমরা মালগুলো তৈরি করে থাকি। তো ইনশাল্লাহ আশা করব আপনারা যে বিশ্বাস এবং বিশ্বাসের সাথে আমাদের কাছে অর্ডারগুলো দেন বা দিতে চাচ্ছেন, ইনশাল্লাহ সেই বিশ্বাসটুকু 100-এর মধ্যে 100% থাকবে। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে জেলা শেরপুর, পূর্ব শ্রী অষ্টমীতলা, শেরপুর টাউন, শেরপুর। আপনারা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।